পাখির ডাকাডাকি আপনার কাছে কেমন লাগে? বেশিরভাগ মানুষের কাছে পাখির ডাকাডাকি খুব সুমধুর লাগে, কারো কাছে হয়তো বিরক্তকর লাগতে পারে। কিন্তু আপনি জানেন কি, যে পাখি সবচেয়ে বেশি ডাকাডাকি করে সেই পাখি সবচেয়ে বেশি বুদ্ধিমান। একদল গবেষক এই পাখির উপর গবেষণা করেই এমন তথ্য দিয়েছে। প্রায় 200 পাখির উপর পরীক্ষা চালিয়ে এমন তথ্য প্রকাশ করেছে গবেষকরা। এই তালিকায় সবার শীর্ষে আছে টাপ টিউমাউস নামের পাখি, যা 63 ধরনের শব্দে ডাকাডাকি করতে পারে। এই পাখি দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়, অনেকটা আমাদের দেশের চড়ুই পাখির মতো। ডাকের সঙ্গে তার বুদ্ধিমত্তার সম্পর্কও আছে। ইংরেজি ভাষাভাষী দুনিয়ায় বোকা বা সরল ব্যক্তিদের বার্ড ব্রেইন বলে ডাকা হয়। পাখির মাথার আকার ছোট বলে সেখানে মস্তিষ্ক ছোট, সেই পরিপ্রেক্ষিতে বার্ড ব্রেইন বলা হয় বোকাদের। পাখিদের বুদ্ধিমত্তা দিয়ে নতুন একটি গবেষণা প্রচলিত ধারণাকে পাল্টে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির রকফেলার বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানী জ্যান নিকোলাস অডেট এবং তার দল পাখির নতুন শব্দ শেখা এবং কগনিটিভ বা জ্ঞানীয় দক্ষতা নিয়ে গবেষণা করেন। পাখিরা শুধু কলকাকলি করে না, নতুন শব্দ শিখতে পারে। নতুন যোগাযোগের উপায়ও অনেক পাখি বের করতে পারে। আমরা শহরে যেসব পাখি বেশি দেখি, সেসবের মধ্যে কাক এবং টিয়াকে বেশি বুদ্ধিমান মনে করা হয়। গবেষকরা জানাচ্ছেন, শুধু ভালো ডাকলে বুদ্ধিমান পাখি হওয়া যায় না। নতুন গবেষণা অনুসারে বলা হচ্ছে, বুদ্ধিমান হলেই ভালো ডাকাডাকি করতে পারে পাখিরা। এই গবেষণায় 23 প্রজাতির প্রায় 214টি পাখিকে গভীর পর্যবেক্ষণ করে তাদের সমস্যা সমাধানের কৌশল বিশ্লেষণ করা হয়েছে। পাখির গান নিয়ে গবেষণা করেছে মায়ামি বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানী উইলিয়াম সিয়ারসি। তিনি জানান, নতুন এই গবেষণার ফল খুব ইতিবাচক। যে পাখির ডাকে যত ভিন্নতা, তার সমস্যা সমাধানের কৌশলে অভিনত্ব দেখা গেছে। এই আচরণের জন্য কোন ধরনের জিনগত বৈশিষ্ট্য দায়ী তা নিয়ে গবেষণার সুযোগ আছে। গবেষণাগারে পাখিদের তৃষ্ণার সময় কাচের ফ্লাক্সের মুখ খোলার পরীক্ষায় অংশ নিতে হয়। যেসব পাখি ভালো শব্দ শিখতে পারে কিংবা ডাকাডাকিতে ওস্তাদ, তারা দ্রুত গতিতে বোতলের মুখ খুলতে সক্ষম হয়েছে। গবেষক দল এক এক ধরনের পাখির জন্য এক এক রকম পরীক্ষা করেছে। গড়পড়তাভাবে এক একটি পাখির 7টি বৈজ্ঞানিক গবেষণায় 6 দিনের মধ্যে অংশ নিতে হয়। 7টি পরীক্ষার 4টি সমাধান সংক্রান্ত আর 3টি পরীক্ষা বিষয়ক। পরীক্ষার ফল থেকে দেখা যায়, যেসব পাখি মিমিক্রি বা অনুকরণ করতে পারদর্শী, দ্রুত পরিবেশ বুঝে শিখতে পারে, তাদের কণ্ঠের দক্ষতা অনেক জটিল এবং উন্নত। যে পাখির কণ্ঠ যত বেশি দক্ষ, সে পাখি তত সমস্যা সমাধানে দক্ষ। টাফটার টিটমাউস পাখির সমস্যা সমাধানের দক্ষতা বেশি, যেখানে পরীক্ষায় অংশ নেওয়া ব্রাউন হেডেড কাউবার্ডের দক্ষতা কম। এই পাখি সারা জীবনে মাত্র 9 ধরনের ডাক শিখতে পারে। ব্রাউন হেডেড কাউবার্ডের আকার দেখতে কিছুটা আমাদের দেশের কাকের মতো।